আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার আরো একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এটা একটি মিনিস্টার 32 ইঞ্চি ডাবল গ্লাস এলইডি টিভি। তো এই টিভিতে প্রবলেম হচ্ছে ডিসপ্লেতে। তো দেখতে পাচ্ছেন ইন্ডিকেটরের আলো জ্বলতেছে, পাওয়ার লাইট। তো আমি এখন অন করলাম, দেখতে পাচ্ছেন টিভিটি অন হলো। দেখেন টিভিতে লাইট আছে বাট ডিসপ্লেতে কোনো গ্রাফিক্স নাই। তো আমি এখন এই টিভিটার ডিসপ্লে ঠিক করব। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে টিভির ডিসপ্লেটি ঠিক করি। টিভিটি ব্যাকপার্ট ওপেন করেছি। এটা স্মার্ট টিভি, স্মার্ট মাদারবোর্ড। আর এটা হচ্ছে বিওই কোম্পানির ডিসপ্লে। এটা হচ্ছে ডিসপ্লে টিকন বোর্ড। আমরা টিকন বোর্ডের সমস্যা ফাইন্ড আউট করেছি। আমাদের সমস্যা হচ্ছে EEPROM যেই মেমোরি আইসি আছে বা শর্টকাটে যেটা টিকন মেমোরি আইসি, আমাদের এই মেমোরি আইসির প্রোগ্রাম সব ব্ল্যাঙ্ক হয়ে গেছে, যার কারণে আমাদের স্ক্রিনে কোনো গ্রাফিক্স আসছে না। আমরা হচ্ছে এই মেমোরি আইসিটি CA341 প্রোগ্রামের সাহায্যে আবার নতুন করে প্রোগ্রামিং করে এখানে মেমোরি আইসিটা চেঞ্জ করব। তার আগে আমি আবারও টিভিটি ওপেন করে দেখিয়ে দিচ্ছি বর্তমান ডিসপ্লের অবস্থা। তো বন্ধুরা দেখছেন আমাদের ডিসপ্লেতে কোনো গ্রাফিক্স নাই, নিচে ব্যাকলাইট জ্বলছে বাট কোনো গ্রাফিক্স নাই। আমরা এখন চেঞ্জ করব মেমোরি আইসিটি, নতুন করে প্রোগ্রামিং করে মেমোরি আইসিটি লাগাবো। সমস্যা ধরতে অনেক সময় লাগে, যার কারণে আমরা ওই কাজটুকু পাউজ করে দিই যাতে ভিডিওটি অনেক শর্ট হয়। তো আমাদের মেমোরি আইসিটি চেঞ্জ করা হয়ে গেছে। এইটা হচ্ছে আমাদের আগের টিকন EEPROM মেমোরি আইসি, এটা হচ্ছে নতুন মেমোরি আইসি প্রোগ্রাম করে আমি লাগালাম। তো এখন আমরা লাইন দেব, কারেন্ট প্লাগ ইন করবে এবং দেখাবো আপনাদের। তো দেখছেন আমি টিভিটি অন করছি, টিভিটি অন করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লের গ্রাফিক্স চলে আসছে। আমাদের এই ডিসপ্লেটি সাকসেসফুল হয়েছি আমরা। এখন আমি ডিশ লাইন প্লাগ ইন করলাম, দেখতে পাচ্ছেন আমাদের গ্রাফিক্সে কোথাও কোনো সমস্যা নাই। আসলে ডিসপ্লের কাজ অনেক কঠিন আবার সহজও। আপনি যদি কোনো টেকনিশিয়ান ভাই কাজ না বোঝে তাহলে হয়তো এই কাজটা তার কাছে অনেক কঠিন মনে হবে, কিন্তু আপনার যদি সম্পূর্ণ জ্ঞান থাকে ডিসপ্লের উপরে বা এলইডি টিভির উপরে, তাহলে আসলে আপনি খুব সহজেই ডিসপ্লেগুলো ঠিক করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার দোকানে অনেক টিভি আসে, অনেক টিভি ম্যাক্সিমামই আমাদের এখানে ডিসপ্লের কাজই আসে। আর আরও আমাদের দোকানের মেন সুবিধা, আমাদের আশপাশে যত টেকনিশিয়ান ভাই আছে সবাই আমার এইখানে নিয়ে আসে টিভি মেরামতের জন্য, কারণ এই ডিসপ্লের কাজ না জেনে কেউ হাত দেয় না। তো দেখছেন আমরা সাকসেসফুলভাবে রিপেয়ার হয়েছে। আমাদের ঠিকানা হচ্ছে হরিনানপুর বাজার, জুলি সুপার মার্কেট, লালু ইলেকট্রনিক্স, ইবি থানা, ইসলামী বিশ্ববিদ্যালয় থানা, কুষ্টিয়া। ধন্যবাদ বন্ধুরা।